জয় নিতাই গৌর হরিবোল। শ্রীধাম বৃন্দাবন থেকে বলছি। প্রতিদিনকার মতো আমরা আজও কিছু ভাগবতীয় কথা আলোচনায় ব্রতী হয়েছি, সম্পূর্ণভাবে ভাগবতীয় সিদ্ধান্ত অনুসারে। আপনারা ভাগবত কথা শ্রবণ করুন এবং বৃন্দাবনের সকালবেলার পরিবেশটাও দর্শন করুন। এটা শ্রীধাম বৃন্দাবন, যমুনা তট। আজকে আমাদের আলোচনার বিষয় সমুদ্র মন্থন। খুব ভালো বিষয়। সমুদ্র মন্থন কোন মনুর সময় হয়েছিল? আমরা জানি 14টা মন্বন্তরে একটা কল্প হয়, যেটা ব্রহ্মার একদিন। আমরা ইতিপূর্বে 1 থেকে 5 পঞ্চম মন্বন্তর পর্যন্ত যেসব ঘটনা হয়েছিল বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমাদের বিষয় হচ্ছে সমুদ্র মন্থন কোন মনুর সময় হয়েছিল। এর জন্য আমরা সাহায্য গ্রহণ করেছি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ 8ম স্কন্ধ 5ম অধ্যায় 7 থেকে 10 নম্বর শ্লোক। আসুন আমরা একটু আস্বাদন করি। 7 নম্বর শ্লোক, সেখানে কি বলছেন ব্যাসদেব। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ ব্যাসদেবকৃত 8ম স্কন্ধ 5ম অধ্যায় 7 নম্বর শ্লোক। ষষ্ঠ মনু চক্ষুর, তাহলে ষষ্ঠ মনুর নাম হলো চক্ষু। ষষ্ঠ মনু চক্ষুর পুত্রের নাম ছিল চাক্ষুষ। তার পুরুষ, শুদ্ধুন্ন প্রমুখ অনেক পুত্র ছিল। এই মন্বন্তরে ইন্দ্রের নাম ছিল মন্ত্রদ্রুম এবং আপ্য প্রমুখ প্রধান দেবতাগণ আবির্ভূত হয়েছিলেন। এই মন্বন্তরে সপ্তর্ষি ছিলেন হবিষ্যমান ও বীরক প্রমুখ ঋষিগণ। জগৎপতি ভগবান বিষ্ণু সেই মন্বন্তরে বৈরাজের স্ত্রী সম্ভূতির গর্ভে অজিত নামে অংশাবতার হয়ে জন্মগ্রহণ করেন। তাহলে ভগবানের নাম ছিল, বিষ্ণুর নাম ছিল অজিত। তিনি সমুদ্র মন্থন করে দেবতাদের অমৃত পান করিয়েছিলেন। তাহলে অজিত নামের যে বিষ্ণু ভগবান, তিনি এই ষষ্ঠ মন্বন্তরে সমুদ্র মন্থন করে দেবতাদের অমৃত পান করিয়েছিলেন এবং কচ্ছপ রূপ ধারণ করে মন্থন দণ্ডরূপী মন্দার পর্বতকে স্বীয় পৃষ্ঠে ধারণ করেছিলেন। তাহলে এই সমুদ্র মন্থন হয়েছিল ষষ্ঠ মনু চক্ষুর সময়ে এবং ভগবান বিষ্ণু অজিত নামে অংশাবতার হয়ে জন্মগ্রহণ করেছিলেন। এটা আমরা পেলাম
শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ ব্যাসদেবকৃত তার অষ্টম স্কন্ধ পঞ্চম অধ্যায় 10 নম্বর শ্লোক থেকে আমরা এটা পেলাম। আমরা আস্বাদন করলাম 7 থেকে 10। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করতে পারেন এবং প্রতিদিন যদি এমন শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী ভাগবত কথা শ্রবণ করতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। জয় নিতাই, গৌর হরি বল, জয় শ্রী রাধে শ্যাম। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, কুশলে থাকুন। আশা রাখি আপনাদের ভজন কুশল। জয় নিতাই, গৌর হরি বল, জয় শ্রী রাধে শ্যাম।